গুড্ডু দেখো কত বড় তরমুজ। মা চলো এটা কেটে খাই। একদম না গুড্ডু, আমি এটা এখানে রেখে গেলাম, তুমি এটা মোটেও হাত দিবে না। মা চলে গেছে, সুযোগটা কাজে লাগাই। এই তো পেয়ে গেছি তরমুজ। এটা তো শেষ হয়ে গেল, মা এসে দেখলে এখন খুব রাগ করবে। এই বেলুন দিয়ে তরমুজ বানিয়ে ফেলি, মা তাহলে বুঝবে না। মা এসেছো? আরে রাখো, যাই আগে তরমুজটা দেখি। আমার তরমুজ। গুড্ডু তোর তো এখন খবর আছে। বন্ধুরা তাড়াতাড়ি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে বাঁচাও।